মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। গাজায় যুদ্ধবিরতিতে মার্কিন প্রেসিডেন্টের ৩ প্রস্তাব। পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে পরিণতি ভয়াবহ হবে, কড়া হুঁশিয়ারি পুতিনের। জাতিসংঘে ইব্রাহিম রাইসিকে সম্মান। ইয়েমেনের হাউতিরা লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বৃহস্পতিবারের ইয়েমেনের হদিদাস প্রদেশে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রাণঘাতী হামলার জবাবে তারা এই আক্রমণ চালায়। হাউতি কর্মকর্তা বলেন, আমেরিকান ব্রিটিশ আগ্রাসন আমাদেরকে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিয়ে আমাদের সামরিক অভিযান অব্যাহত রাখা থেকে বিরত রাখতে পারবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন যে তারা হামলার গতি বাড়িয়ে যাবেন। তারা ইসরায়েলের গাজায় হামলা বন্ধের দাবিতে লোহিত সাগর বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলায় মার্কিন রণতরীর বিরাট ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে, তবে মার্কিন বাহিনীর থেকে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে নতুন প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। প্রস্তাবটি ৩টি ধাপে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে। প্রথম পর্যায়ে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এ সময়ে গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের তুলে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়ি ঘরে ফেরার সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ৬০০ ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক আবাসনের ব্যবস্থা করবে। ৬ সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যাবস্থায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে। ইউক্রেনে ২ বছরেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে রাশিয়া। এই হামলার শুরু থেকে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। ইউক্রেনীয় বাহিনীও পশ্চিমাদের দেওয়া বিভিন্ন অস্ত্র রাশিয়ার সেনাদের বিরুদ্ধে ব্যবহার করছে। ইউক্রেন অবশ্য এসব অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরেও হামলা চালাতে চায়। এমন অবস্থায় কঠোর হুঁশিয়ারি দিলেন পুতিন। পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে তার পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য নিহতের প্রতি শ্রদ্ধা জানিয়েছে জাতিসংঘ। ৩০ মে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এক স্মরণ সভা অনুষ্ঠানে এই শ্রদ্ধা জানানো হয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপস্থিতিতে এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা ইরানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করেন।